আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমরা একটি পিসি কুরিয়ার করে পাঠাইছি। এটি হচ্ছে বাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে। ওনার নাম হচ্ছে তুফায়েল ভাই। তো উনি এখানে দেখতে পাচ্ছেন টোটাল বিল আসছে 17,200 টাকার মতো। গেমিং পিসি কোরাই 36 জেনারেশনের। এটি হচ্ছে ওনার ইনভয়েস, উনি নতুন বিল্ড আপ করে নিছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে 17,250 টাকার ভিতরে একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন নিতে পারেন। আর উনি ফুল টাকা আমাকে বিকাশে দিয়ে দিছে। তো আমরা আজকে ওনাকে পিসিটি কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো উনি যেহেতু আমাকে বিশ্বাস করে আগে ফুল টাকা পেমেন্ট করে দিছে আমাদের বিকাশ নাম্বারে, তো আমি চেষ্টা করব ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য। উনি আমাকে বলছে যে একটি ভিডিও দেওয়ার জন্য ওনার পিসিটির, তো সেজন্য আমরা একটি ভিডিও করে আপনারা যারা 6 জেনারেশনের কোরাই 3-র ফুল প্যাকেজ একটি পিসি নিতে চাচ্ছেন, তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটি হচ্ছে ওনার ক্যাচিং, আপনারা দেখতে পাচ্ছেন গেমিং ক্যাচিং অনেকটাই বড়, খুবই ভালো মানের। এর মধ্যে 2টি RGB ফ্যান দেওয়া আছে এবং এখানে একটি দেখতে পাচ্ছেন গেমিং পাওয়ার সাপ্লাই আছে। এবং এই পিসিটি আমি চেষ্টা করছি একটি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে আসুসের একটি 110-এর একটি মাদারবোর্ড। এটি খুবই ভালো মানের। এটি বিপার স্পিকার আছে, DDR4-এর 2টি র্যাম ইউজ করা যাবে, 16 32 GB। তো ওনাকে আমরা এখানে রামাস্তার 8GB DDR4-এর একটি হিটসিনের র্যাম দিয়ে দিছি। এটি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাদারবোর্ড আসুসের 110, এটি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রসেসর আমরা এটি দিছি হচ্ছে কোরাই 36 জেনারেশনের 3.70 GHz-এর সবচেয়ে ভালো মানের প্রসেসর। এটি যেহেতু 20 GHz-এর প্রসেসর, সেজন্য আমরা একটি কুলার মাস্টার কুলিং ফ্যান দিয়ে দিছি যাতে এর টেম্পারেচার কোনো ধরনের প্রবলেম না হয়। তারপর এখানে আমরা ওনাকে একটি SSD দিয়ে দিছি ল্যান্ডটেকের কালিদাসের। এটি হচ্ছে 256 GB'র একটি SSD, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটি হচ্ছে ওনাকে আমরা 2700 টাকা ধরে দিছি। আরও বিভিন্ন কম দামি SSD আছে। তো এই কম দামি SSD দিলে প্রবলেম হয় কি, কিছুদিন পরে এগুলো স্পিড অনেকটাই কমে যায়। তো ওনাকে আমরা ল্যান্ডটেকের একটি খুবই ভালো মানের একটি SSD দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে যে ওনাকে আমরা পাওয়ার সাপ্লাই দিছি, এটি হচ্ছে হাইপারের একটি 550 ওয়াটের একটি গেমিং পাওয়ার সাপ্লাই। হাইপারের পাওয়ার সাপ্লাই আমরা এর জন্যই দিই পিসির মধ্যে বেশিরভাগই হাইপার রিভেঞ্জার। এগুলো যারা ইম্পোর্ট করে তাদের সাথে আমার দীর্ঘদিন বিজনেস, যার ফলে অনেক সময় ওয়ারেন্টি চলে গেলে বা ওয়ারেন্টির বিভিন্ন ধরনের বড় প্রবলেম হলেও ওনারা আমাদেরকে চেঞ্জ করে দেয়, কারণ ওনাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট নেই। তো সেজন্য আমি হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই দিই এবং এগুলো লো ভোল্টেজও চলে, কোনো ধরনের প্রবলেম হয় না। তো এই ছিল ওনার পিসি যে প্যাকেজ আছে এটি, আর সাথে 320 GB একটি হার্ড ডিস্ক দিয়ে দিছি। তো আপনারা যারা ভাবতেছেন এখানে আপনারা 320 GB হার্ড ডিস্ক, তারপর হচ্ছে 256 GB একটি SSD, 8GB DDR4-এর র্যাম, আসুসের 110-এর মাদারবোর্ড, গেমিং কেচিং খুবই ভালো কোয়ালিটির, এবং এখানে 2টি RGB ফ্যান দিয়ে ভালো মানের কুলিং ফ্যান, ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন 6 জেনারেশনের। বর্তমানে রমজানে ঈদ অফারে আপনারা অবশ্যই এই প্যাকেজটি খুব দ্রুত নিয়ে নেবেন। এর প্রাইস হচ্ছে মাত্র 17,200 টাকা। 17,200 টাকার ভিতরে 8GB DDR4-এর র্যাম, 240 GB SSD দিয়ে 320 GB হার্ড ডিস্ক দিয়ে আপনারা একটি খুব কম প্রাইসে একটি ভালো পিসি নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর আমিও সবসময় চেষ্টা করি যে আমাদের কাছ থেকে যারা পিসি কিনে তাদেরকে কম প্রাইসে ভালো একটি জিনিস দেওয়ার জন্য, যাতে তারা দীর্ঘদিন ইউজ করতে পারে। আর যেহেতু আমি ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের আমরা কোর্স করিয়ে থাকি, সেজন্য আমি ওয়ারেন্টির সাপোর্ট ভালো দেই, যার ফলে বিগত 5 বছর যাবৎ আমি অনলাইনে বিজনেস করতেছি। আপনারা আমাকে ভালো সাপোর্ট দিয়েছেন, সেজন্য আমি এতটুকু এগিয়ে আসতে পারছি। এটি হচ্ছে ওনার পিসির ডিটেলস, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের পিসি কিনে, ইউজ পিসিগুলা বা নতুন পিসি কিনে, প্রত্যেককেই আমি উইন্ডোজ 10-এর ডিজিটাল লাইসেন্স দিয়ে দিই, যাতে তারা সবসময় উইন্ডোজটি ভালোভাবে ইউজ করতে পারে এবং কোনো ধরনের যাতে প্রবলেম না করে। আমরা উইন্ডোজ 11 সেট আপ করে এখানে দেখতে পাচ্ছেন সব সফটওয়্যার দিয়ে দিছি। আমরা এখন আজকে এটি আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
তাহলে যারা আমাদের কাছ থেকে কম প্রাইসে ভালো মানের একটি পিসি কিনতে চাচ্ছে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং আমাদের একটি ওয়েবসাইট আছে www.ashikcomputer.com। আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এই পিসিগুলো অর্ডার করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডি, আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা বিভিন্ন ধরনের হেল্প পেতে পারেন আমাদের কাছ থেকে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে চাচ্ছে আজকে আমাদের এই ভিডিওটি দেখে কিনতে পারবে। যেহেতু এখন রমজান মাস, আমরা এই রমজান মাসে ঈদের আগ পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের পিসির রিভিউ দিব প্রতিদিন। আপনারা সব সময় আমাদের ভিডিওগুলো সকাল 12টার ভিতরে এবং বিকাল 4টার ভিতরে আমরা 2টি থেকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।